Dear viewers, Assalamu alaikum. Welcome back to my channel Cooking Recipes by Nasrin. মাত্র 3 চা চামচ তেল ব্যবহার করে স্বাদ এবং পুষ্টি ঠিক রেখে আলু ভাজি করে দেখাবো। কম তেলে স্বাস্থ্যকরভাবে রান্নার বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে। আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে আমাদের প্রয়োজনীয় ভিডিওটি দেখে নেই। একটা ননস্টিক প্যান নিয়েছি। আপনারা যে কোনো কড়াই ব্যবহার করতে পারবেন। সিলভারের কড়াইয়ে কম তেলে ভাজি করতে বেশি সুবিধা, আর বেশিরভাগ লোকই আমরা সিলভারের কড়াই ব্যবহার করে থাকি। আমি এখানে মেপে মেপে তেল ব্যবহার করব আপনাদের দেখানোর সুবিধার্থে। 3 চা চামচ তেল নিয়েছি। প্রথমে 2 চা চামচ তেল কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তেল গরম হলে চুলার আঁচ কমিয়ে রাখবো। হাই ফ্লেমে পেঁয়াজ রসুন ভাজতে গেলে তেলের অপচয় হয়, মানে অনেক তেলই ছিটতে থাকে, প্লাস বাষ্পের সাথে উড়ে যায়। আমরা কম আঁচে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তেলের অপব্যয় রোধ করতে পারি। আমি এখানে 4 কোয়া রসুন কুচি এবং মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কম তেলে ভাজি করতে গেলে রসুন বেশি ব্যবহার করতে হবে, তাহলে স্বাদ ঠিক থাকবে। কম তেলে রান্না করতে আপনাকে অবশ্যই সবগুলো স্টেপ ফলো করতে হবে, তাহলে আপনার রান্না পারফেক্ট হবে। আমাদের নানি দাদিরা কিন্তু এভাবে কম তেলে রান্না করতেন এবং আমরা দেখেছি তাদের রোগ ব্যাধি কম ছিল। অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একদম তেল ছাড়া রান্না করার পক্ষে আবার আমি নই, কারণ বাচ্চাদের শরীরে তেলের প্রয়োজন, আমাদেরও প্রয়োজন, তবে পরিমাণে কম। তেল ছাড়া রান্না করা খাবার যদি কন্টিনিউ খেতে থাকেন তাহলে স্কিনের গ্লো কমে যাবে, প্লাস স্কিন লুজ হয়ে যাবে। তবে হার্টের রোগীরা তেল ছাড়া খাবার খেলে উপকার পাবেন। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কুচানো আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো পানিতে ডুবিয়ে রাখতে হবে যাতে ড্রাই হয়ে না যায়। আর পেঁয়াজ রসুন ব্রাউন করে ভাজতে হবে না, কারণ আলুর সাথেও অনেক সময় ধরে এই পেঁয়াজ রসুন ভাজা হবে। পানি ঝরিয়ে আলুগুলো সরাসরি কড়াইয়ে দিয়ে দেব, তাহলে কম তেলে আলু সেদ্ধ করতে সুবিধা হবে। এবারে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টি। হলুদের গুঁড়া ব্যবহার করছি 1/2 চা চামচ। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ রসুন ভাজার সময় হলুদের গুঁড়া দেওয়া যাবে না, তাহলে কম তেলের কারণে পুড়ে যেতে পারে। তো আমরা সবজির উপরে সব আইটেম দিয়ে দেব। এবারে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 3-4 মিনিট পরে ঢাকনা উঠিয়ে একটু দেখে নিচ্ছি। নিচে কিছুটা পানি এবং তেল আছে, আর এই তেল পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। চুলার আঁচ লোই আছে। কিছু সময় পরে দেখবেন ভাজির নিচে ব্রাউন লুক চলে আসছে। সে পর্যায়ে বাকি থাকা 1 চা চামচ তেল কড়াইয়ের পাশ ধরে এভাবে দিয়ে দিতে হবে। এবারে তেলটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হতে আরও 2-3 মিনিট লাগতে পারে, তো ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ভাজিটা সুন্দরভাবে কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা চামচ বা খুন্তির সাহায্যে আলু কিছুটা ভেঙে দেব, আর এতে করে ভাজির টেস্ট আরও বেড়ে যাবে। এবারে 1 মুঠো ধনেপাতা দিয়ে দিলাম, আর আরও 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মরিচগুলোতে ঝাল কম, তাই আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আপনি ঝাল বুঝে আপনার মতো ব্যবহার করবেন। এগুলো মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। দেখুন ভাজিটার লুক কত সুন্দর আসছে, বোঝাই যাবে না যে এটা কম তেলে রান্না করা হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভাজিটা দেখতে যেমন সুন্দর, আর এটা খেতেও কিন্তু অসাধারণ। আপনার স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না।
আর এখানে তেলের দাম বাড়ুক বা কমুক, আমরা কিন্তু সারা বছরই এরকম স্বাস্থ্যসম্মতভাবে রান্না করতে পারি। এতে করে একদিকে যেমন আমাদের সাশ্রয় হবে, অন্যদিকে স্বাস্থ্যও ভালো থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। তো ভিডিওটি শেষ করে দেব। ভালো খাবার খান, সুস্থ থাকুন। ইট গুড ফুড, ফিল গুড। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।